হ্যালো বন্ধুরা, এই গরমের ছুটিতে আমরা বেরিয়ে পড়লাম দার্জিলিং যাওয়ার জন্য। আর তার জন্য প্রথমেই আমরা আজকে যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি এনজিপি। তো বাড়ি থেকে বেরিয়ে এজেসি ফ্লাইওভার ধরে আমরা উবারে করে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনে পৌঁছেই আমরা চলে গেলাম স্ট্রেট আমাদের প্ল্যাটফর্মের দিকে, প্ল্যাটফর্ম নাম্বার 12, যেখানে আমাদের ট্রেন আমাদের জন্য ওয়েট করছিল। আমাদের ছিল দার্জিলিং মেল, আর সেটা রাত 10টা 5-এ ছাড়বার কথা। তো এই যে ট্রেন এসে গেছে আমাদের, আর আমাদের কোচ নাম্বার ছিল A1 সেকেন্ড এসি। তো এই যে আমরা ঢুকে গেছি এখন ভেতরে, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোচটা কেমন আর আমার সিটটা কোথায়। তো এক্স্যাক্টলি 10টা 5-এ ট্রেনটা ছেড়ে দিল, আর তারপর বেশি কিছু করার ছিল না, আমরা ডিনার খেয়ে শুয়ে পড়লাম। পরের দিন সকাল সকাল উঠে গেলাম, উঠে একটুখানি বাইরের দৃশ্যটা দেখলাম, আর তারপর একটু কফি খেলাম ট্রেন থেকে কিনে। আর ঠিক 8:30টায় পৌঁছে গেলাম এনজেপি স্টেশন। ভিডিওটা ভালো লাগলে ফলো করতে কিন্তু ভুলো না। বাই বাই।